আর এটা শুধু ট্রাকের গল্প না, এই গল্প পাওয়ারের, এই গল্প ভরসার, এই গল্প রিলায়েবিলিটি। আর এই ভিডিওর শেষে আমি একটা এরকম কথা বলবো যেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন, যে এই ট্রাক আজকে ইউক্রেনেও কিন্তু লড়ছে। কি করে দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। যখন এই পৃথিবীর কোনো আর্মির ভেহিকলের কথা ওঠে তখন আমাদের মাথায় আসে ফাইটার জেট, অ্যাটাক হেলিকপ্টার, আর্মার্ড ভেহিকল, আরও অন্য ফ্রন্টলাইন অ্যাটাক ভেহিকলের কথা কিন্তু আমাদের মাথায় ছবির মতো চলে আসে। কিন্তু সত্যি কথা হলো, এটা যদি আর্মির কাছে ট্রাক না থাকে তাহলে এই সব মেশিনারি অপারেটই তারা করতে পারবে না। আর এটা যদি আমি স্পেসিফিক আমাদের ইন্ডিয়ার কথা বলি তাহলে আরও বেশি সত্যি হয়ে ওঠে, কারণ আমাদের এখানে রাস্তা একদমই খারাপ অবস্থা। আর আমাদের ফৌজির এরকম জায়গাতে পৌঁছাতে হয় যেখানে এখনও রাস্তাও তৈরি হয়নি। তাই যত ভরসা আমরা আমাদের ফৌজির উপরে করি, ঠিক ততটাই আমাদের ফৌজি আমাদের গাড়ির উপরে ভরসা করে। আর স্পেশালি এই ট্রাকগুলো, যাকে স্ট্যালিয়ন বলা হয়, সে চাই সিয়াচেনের হাড্ডি গলানোর মতো ঠান্ডা, বা লাদাখের একদম পাথরের রাস্তা, বা নর্থ ইস্টের জঙ্গল ভরা রাস্তা, বা রাজস্থানের 55 ডিগ্রি গরম। আজ দেশের সর্বত্র কোনায় কিন্তু 77,000-এরও বেশি এই স্ট্যালিয়ন ট্রাক কিন্তু সার্ভ করছে। সে যাই হোক না কেন, রেশন হোক, চাই আর্মির হেলথ কেয়ারের জন্য এই গাড়ি ইউজ হয়, রকেট লঞ্চারের জন্য এই গাড়ি ইউজ হয়, বা রেডার জামারের জন্য কিন্তু এই গাড়ি ইউজ হয়। আর্টিলারি বা মিসাইল, 1000 কেজিরও বেশি বড় মিসাইলগুলো কিন্তু এই গাড়িতেই কিন্তু ট্রান্সপোর্ট করা হয় বা এদিক থেকে ওই দিকে নেওয়া হয়। আর বিগত 25 বছরেরও বেশি সময় ধরে কিন্তু এই গাড়িগুলো আমাদের ইন্ডিয়ান আর্মিকে কিন্তু সার্ভ করে যাচ্ছে। আর এটা সেই স্টালিয়ান ট্রাক যে শক্তিমানের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কার্গিল যুদ্ধের সময় টাইমলি মেডিসিন আর টাইমলি খাবার যদি না পৌঁছাতো তাহলে হয়তো আমাদের আরও বেশি জওয়ান শহীদ হয়ে যেত। ইভেন যদি আজকে আমি 2025 সালেরও কথা বলি তাহলে ডোকলাম, গালওয়াম বা অরুণাচলের ঠান্ডা এবং অদ্ভুত ট্যারেনে কিন্তু এই গাড়িগুলো 100% তাদের সার্ভিস দিয়ে যাচ্ছে। সেই কারণেই যদি আমাদের জওয়ান যখন কোনো এনিমির সাথে ফেস অফ করে তখন পুরো ট্রুপসকে কিন্তু এই গাড়ির সাহায্যে কিন্তু ফরওয়ার্ড মুভ করানো হয়। ইভেন আজকের ডেটে পাকিস্তানের সাথে যে টেনশন বা যে ওয়ার চলছে এটাও কিন্তু এই ট্রাকের সাহায্যেই হচ্ছে। আর এই ট্রাকের জন্য অনেক কিছু কিন্তু ইজিলিভাবে কিন্তু মুভমেন্ট করা সম্ভব হচ্ছে। তাই আজকে স্ট্যালিয়ন ট্রাকের উপরে পুরো খুঁটিনাটি পুরো তথ্য জানবো। আর যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করুন, আর সাবস্ক্রাইব করুন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন আজ ডিকোড করি স্ট্যালিয়ন ট্রাক, আর্মির লাইফ লাইন। সবার আগে আমাদের জানা উচিত যে আজকের ডেটে এত হাইটেক মিলিটারি হেলিকপ্টার, হাইটেক প্লেন থাকা সত্ত্বেও পৃথিবীর সব মিলিটারি এই ট্রাকের উপরে কেন বেশি রিলাই করে। এরকমটা হওয়ার পিছনে মূলত কারণ যেটা, এই ট্রাকগুলোর আপফ্রন্ট কস্ট কিন্তু অনেক কম আর এগুলোর মেনটেনেন্স কস্টও অনেক কম। তাই আজকের ডেটে কার্গো বা ট্রুপসকে যখন শিফট করানোর কথা আসে তখন কিন্তু হেলিকপ্টারের থেকেও কিন্তু এফিসিয়েন্সভাবে কিন্তু এই ট্রাকগুলো কিন্তু কাজ করে। কারণটা সিম্পল, হেলিকপ্টারে অনেক ট্রুপস একসাথে মুভিং করা পসিবল না। আর যেই বড় হেলিকপ্টারগুলোতে কার্গো পসিবল মুভ করা, সেগুলোর জন্য প্রপার ল্যান্ডিং প্যাডের কিন্তু দরকার আছে। আর এটাই হলো মূলত সবচাইতে বড় কারণ যে আজকের ডেটেও হেলিকপ্টার আর এয়ারক্রাফট বাদ দিয়ে পুরো পৃথিবীর আর্মি কিন্তু এই ট্রাকগুলোর উপরে কিন্তু বেশি ভরসা করে। আর এটা তো আমি আজকের কথা বলছি, যখন আমরা স্বাধীন হয়েছিলাম তখন আমাদের কাছে ট্রাক ছাড়া কিন্তু আর কোনো অপশনও ছিল না, কারণ তখন আমাদের কাছে ব্রিটিশ আর্মির দেওয়া কিছু লেল্যান্ড হিপ্পো ট্রাক ছিল। আর এই হিপ্পো ট্রাকগুলো একদম ক্যাপাবেলও ছিল না যে কোনো ট্যারেনে চলবে, মানে না তো রিলায়েবল ছিল না তো গাড়ি ক্যাপাবেল ছিল। আর এই ট্রাকের কমি ফুলফিল করতে এসেছিল কিন্তু শক্তিমান ট্রাক। হ্যাঁ, নাম শুনে হয়তো আপনার ইন্ডিয়ান মনে হতে পারে, কিন্তু এটা ইন্ডিয়ান ট্রাক না, এটা জার্মানির ম্যান 41 ট্রাকের উপরে কিন্তু বেস্ট করা, আর যার কমপ্লিট রাইটস ছিল তখন ইন্ডিয়ান আর্মির কাছে। শক্তিমান ট্রাককে 1959-এ ইন্ডিয়ান আর্মিতে কিন্তু কমিশন করা হয়েছিল। শক্তিমান ট্রাক মূলত 4x4 ছিল, আর প্রথম দিকে এই ট্রাকের মূলত কাজ ছিল যে ট্রুপসকে এদিক থেকে ওদিক করা আর হচ্ছে রেশন পৌঁছানো। কিন্তু পরে এই ট্রাককে অনেক কনফিগারেশনের সাথে কিন্তু লঞ্চ করা হয়েছিল, যেরকম 4x4, 4x2, 4x4 সফট টপ, 4x4 হার্ড টপ, 4000 লিটারের ফিউল ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক, আর্টিলারি ট্রাক অ্যান্ড থিয়েটার কমিউনিকেশন বা রেডার সিগন্যাল। আর এই সমস্ত কনফিগারেশন 1962-র ইন্ডো চায়না ওয়ার অ্যান্ড 1971-এর ইন্ডো পাক ওয়ারেও কিন্তু আর্মি হেভিলি এই গাড়িকে ইউজ করেছিল। আর 90-এর দশক আস্তে আস্তে এই গাড়ির 75,000-এরও কিন্তু বেশি ইউনিট ইন্ডিয়ান আর্মির কাছে ছিল আর ইন্ডিয়ান আর্মির সাথে কাজ করছিল। আর এটা একটা অনেক বড় নাম্বার, রাইট? যতই বড় নাম্বার হোক না কেন সবার দিন এক সময় খারাপ আসে। আর এখন আর্মির দরকার ছিল মোর রিলায়েবল, মোর অ্যাডভান্স, মোর এফিশিয়েন্ট। আর তাই এই কাজের রেসপন্সিবিলিটি উঠিয়েছিল অশোক লেল্যান্ড। অশোক লেল্যান্ড তাদের 1987-এর কার্গো ট্রাকের উপরে অনেক বেশি চেঞ্জেস
করে আর এই ট্রাককে আর্মির জন্য সুইটেবল বানায়। আর 1984-এ অশোক লেল্যান্ড আর্মিকে হ্যান্ডওভার করে দেয় এই ট্রাক, যাতে আর্মি এই ট্রাকগুলোকে টেস্ট করতে পারে। ফলস্বরূপ আর্মি এই ট্রাকগুলোকে হাই অল্টিটিউড, ডেজার্ট আর ক্রস কান্ট্রিতে কিন্তু হেভিলি পরিমাণে টেস্ট করে। আর এই ট্রাক মানে স্ট্যালিয়ন কিন্তু ফ্যাবুলাস পারফরমেন্স করে। আর এটা দেখার পরে ইন্ডিয়ান আর্ম ফোর্স 10 আগস্ট 1998-এ অশোক লেল্যান্ড ভেহিকেল অফ জবলপুরকে স্ট্যালিয়ন মার্ক 3 কিন্তু প্রোডাকশন রাইট দিয়ে দেয়। আর একটা কনটেক্সটের জন্য, যারা জানে না যে ভেহিকেল অফ জবলপুর কি, ভেহিকেল অফ জবলপুর ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে আসে আর এখানে ডিফেন্স রিলেটেড সমস্ত ভেহিকেল কিন্তু তৈরি হয়। যাই হোক, এরপরে আস্তে আস্তে করে কিন্তু শক্তিমান ট্রাকের জায়গা কিন্তু এই স্ট্যালিয়ন ট্রাক কিন্তু নিতে থাকে। আর শক্তিমান একটা মিডিয়াম ক্যাপাসিটির ট্রাক ছিল, কিন্তু স্ট্যালিয়ন কিন্তু ছিল একটা হাই ক্যাপাসিটির ট্রাক। আর এটা করার জন্য জাপানিজ কোম্পানির হাইনোর ইঞ্জিন ছিল কিন্তু এই স্ট্যালিয়ন ট্রাকে। আর হাইনো কিন্তু ওয়ার্ল্ড মোস্ট রিলায়েবল ইঞ্জিন প্রোডাকশন কোম্পানি, আর এটা টয়োটা গ্রুপের মধ্যেই আসে। আর আর্মির থেকে একটা রিলায়েবল ইঞ্জিনের কারই বা বেশি দরকার হবে, তাই এই হাইনোর 5.7L W06 DTI টার্বোচার্জ ইঞ্জিন, যেটা প্রডিউস করতো 177 হর্স পাওয়ার অ্যান্ড 495 নিউটন মিটার টর্ক। আর পরে এই টর্ক বেড়ে কিন্তু 800 নিউটন মিটার অবধি কিন্তু হয়ে গেছিল। স্ট্যালিয়ন একটা 4x4 ভেহিকেল, সেই জন্য এই গাড়িতে 2x2 অক্সিলারি গিয়ারবক্স কিন্তু ছিল। আর এই ট্রাকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স ছিল 305 mm। হ্যাঁ, এখন অনেকেরই মনে হতে পারে এত বড় ট্রাকের জন্য মাত্র 305 mm। আসুন সেটাও আমি বলছি। আর এই ট্রাকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স যে কম আপনার মনে হচ্ছে না 1 ফিটের মানে আশেপাশে, এটার কারণ হচ্ছে এক্সেল। এই ছবিতে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো ট্রাকের এক্সেল। এই এক্সেল হচ্ছে লাস্ট হ্যাঙ্গিং পয়েন্ট, আর এখান থেকে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স কাউন্ট হয়, কারণ এই ট্রাকে পোর্টার এক্সেল আসতো না। যেরকমটা আপনারা এই হাম্বির ছবিতে দেখতে পাচ্ছেন, এরকম টাইপের এক্সেলের জন্য কিন্তু গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি বেড়ে যায়। ইনিশিয়ালি এই ট্রাককে কিন্তু 5 টনের সাথে কিন্তু 4x4 এর সাথে কিন্তু কমিশন করা হয়েছিল ইন্ডিয়ান আর্ম ফোর্সে। কিন্তু এছাড়াও এই গাড়ির কিছু এরকম মডেলও কিন্তু বেরিয়েছিল যেগুলো 7.5 টন পেলোড ক্যাপাসিটি ছিল। আর এই অ্যামেজিং ওয়েট টু পাওয়ার রেশিও, এই কারণে কিন্তু আজকে 70,000-এরও বেশি কিন্তু স্ট্যালিয়ন ট্রাক কিন্তু ইন্ডিয়ান আর্মির সাথে কাজ করছে এবং প্রত্যেকটা জায়গাতে ইন্ডিয়ান আর্মিকে কিন্তু হেল্প করছে। আর যদি আমি খুব একটা ভুল না হই, তাহলে আমার মনে হয় অল ওভার দ্য ভেহিকেল এই স্ট্যালিয়ন ট্রাকেরই কিন্তু সংখ্যা সবচাইতে বেশি, কারণ জিপসির সংখ্যাটা মাত্র 35,000 আর সেখানে কিন্তু স্ট্যালিয়নের সংখ্যা 70,000-এরও বেশি। আর এছাড়াও যদি আমি এখন যে কারেন্ট টেনশন চলছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, যদি পাকিস্তান আর্মির কাছে যদি আমি বলি, পাকিস্তান আর্মির কাছে M35 সিরিজের কিন্তু ট্রাক আছে, যেগুলো 6x6 কনফিগারেশনের সাথে কিন্তু আসে। আর এই ট্রাকগুলোর ওয়েট কিন্তু 5.8 টন, কিন্তু অদ্ভুত কথা, পেলোড ক্যাপাসিটি মাত্র 2.5 টন। সাউথ কোরিয়া আর্মির কাছে USA মেড M939 ট্রাক আছে, 6x6 কনফিগারেশনের সাথে আসে। আর এই ট্রাকের ওজন 10 টন, পেলোড ক্যাপাসিটি মাত্র 5 টন, মানে 50% পেলোড ক্যাপাসিটি। আর এর সাথে সাথে যদি আমি চাইনিজ আর্মির কথা বলি, চাইনিজ আর্মির কাছে আছে URL 4320 ট্রাক। আর এই ট্রাকের ওয়েট হচ্ছে 9 টন। আর এই ট্রাক টানতে পারে নিজের ওয়েটের থেকে অনেক কম, মাত্র 6 টন পেলোড ক্যাপাসিটি। এখন হয়তো নিচে অনেকেই কমেন্ট করতে পারে যে এই দেশগুলোতে আরো অনেক অন্যান্য ট্রাক আছে। হ্যাঁ, একদমই আছে, কিন্তু এই ট্রাকগুলো যে আমি বললাম, এগুলো হচ্ছে তাদের কাছে মেন ট্রাক। আর এই ট্রাকের সংখ্যাটা অনেক বেশি অন্য ট্রাকের থেকে। আর এই দেশগুলো কিন্তু এই ট্রাকগুলো অনেক লম্বা সময় ধরে কিন্তু ইউজ করছে, যেরকম ভাবে আমরা আমাদের স্ট্যালিয়নকে অনেক লম্বা সময় ধরে ইউজ করছি। পারফরমেন্সের যদি আমি কথা বলি, পাকিস্তানের M35 এর টপ স্পিড হলো 93 কিলোমিটার পার আওয়ার, চাইনিজ URL এর টপ স্পিড হলো 89 কিলোমিটার পার আওয়ার, কোরিয়ান M939 এর টপ স্পিড হলো 89 কিলোমিটার পার আওয়ার, কিন্তু আমাদের স্ট্যালিয়ন ট্রাকের স্পিড হলো 100 কিলোমিটার পার আওয়ার। আর এই পাওয়ার টু ওয়েট রেশিওর কারণে কিন্তু ইন্ডিয়ান আর্মির এই ট্রাকগুলো কিন্তু হাই অল্টিটিউড, ডেজার্ট বা জঙ্গলের মধ্যে যেখানে হেভি টর্কের দরকার, এই ট্রাকগুলো কিন্তু 100% তাদের ফুল ক্যাপাসিটিতে কিন্তু পারফর্ম করে আর ইন্ডিয়ান আর্মিকে সব জায়গা থেকে কিন্তু সেভ করে। আমরা তো এই ভিডিওতে শুধুমাত্র স্ট্যালিয়নের কথা বললাম, কিন্তু স্ট্যালিয়ন ছাড়াও কিন্তু ইন্ডিয়ান আর্মির কাছে আছে স্ট্যালিয়নের বড় ভাই, যেটা স্ট্যালিয়নের থেকে আরো বেশি খতরনাক। স্ট্যালিয়নের সাকসেস দেখে অশোক লেল্যান্ড কিন্তু লঞ্চ করেছিল তাদের সুপার স্ট্যালিয়ন 6x6, যেটার ম্যাক্সিমাম পেলোড ক্যাপাসিটি ছিল 10 টন। আর এরপর 2012-তে ডিফেন্স এক্সপোতে কিন্তু সুপার স্ট্যালিয়ন 8x8 কেও কিন্তু ডেবিউ করেছিল অশোক লেল্যান্ড, আর যার পেলোড ক্যাপাসিটি ছিল 12 টন। আর ঠিক তার 2 বছর পরে মানে 2014 সালে সুপার স্ট্যালিয়ন 10x10 কে লঞ্চ করা হয়েছিল। আর ফলস্বরূপ আজকের ডেটে সুপার স্ট্যালিয়ন 12x12 কিন্তু ইন্ডিয়ান আর্মির কাছে আছে, যেটা অগ্নি 2-র মতো মিসাইলকে কিন্তু ক্যারি করে নিয়ে যায়। অশোক লেল্যান্ড এছাড়াও কিন্তু
বানিয়েছে ফিল্ড আর্টিলারি ট্র্যাক্টর, যেটা আর্টিলারিকে টেনে নিয়ে যেতে সাহায্য করে, আর যেটা আপনি মরুভূমি বা পাহাড়ি রাস্তাতে কিন্তু আপনি ইজিলি কিন্তু আর্টিলারিকে নিয়ে এদিক থেকে ওদিক কিন্তু করতে পারেন। এছাড়াও কিন্তু স্ট্যালিয়ন ট্রাকের উপরে বেস করে ট্রুপস আর্মার ভেহিকেলও বানানো হয়েছে, যেটা মণিপুর বা কাশ্মীরের মতো জায়গাতে কিন্তু থেকে বাঁচায় আমাদের ট্রুপসকে। আর এই ট্রাকগুলো যদি স্পেসিফিক দুটো মডেলের কথা বলি, 4x4 আর 6x6, তাহলে কিন্তু সমস্ত কনফিগারেশনের সাথে কিন্তু এই ট্রাকগুলো আসে। যেরকমটা হলো ট্রুপ ক্যারিয়ার উইথ আর্মার ক্যাপ, ট্রুপ ক্যারিয়ার উইথ ক্রেন, ফিউল বাউজার, ওয়াটার বাউজার, রিকভারি ভেহিকেল, আইএসও কন্টেনার, টুইস্ট লক, আর ফায়ার ফাইটার ট্রাকও। আর এছাড়া টিপার ট্রাকও কিন্তু এর মধ্যে আছে, যেটা 4x4 আর 6x6 এর কনফিগারেশনের সাথে আসে। আর এই কারণেই কিন্তু অশোক লেল্যান্ড একটা খুব ভালো গ্রিপ ইন্ডিয়ান আর্মির মধ্যে। আর আজকের ডেটে 2.5 টন থেকে শুরু করে 30 টন অব্দি সব যা গাড়ি আছে সব কিন্তু অশোক লেল্যান্ডেরই। আর এটা তো শুধু হলো ইন্ডিয়ান আর্মির কথা, কিন্তু স্ট্যালিয়ন শুধুমাত্র ইন্ডিয়ান আর্মির কাছে নেই, আমরা কিন্তু এটা হেভি মাত্রাতে এক্সপোর্টও করি। অশোক লেল্যান্ড স্ট্যালিয়ন 4x4 এর এক্সপোর্ট ভেরিয়েন্টও কিন্তু লঞ্চ করেছে। এই ট্রাক কিন্তু আছে থাইল্যান্ড, জিম্বাবুয়ে, টোগোর মতো দেশে। অদ্ভুত কথা আমি আপনাদের বলছি, আজকে যে ইউক্রেন আর রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে, ইউক্রেনের কাছেও কিন্তু এই স্ট্যালিয়ন ট্রাক আছে। আর যেটা সবচাইতে বেশি ইন্টারেস্টিং কথা, অশোক লেল্যান্ড কিন্তু এই ট্রাক ইউক্রেনকে দেয়নি। এই ট্রাক প্যাট্রো পোরেসেনকো নামে একজন ব্যক্তি, যে অশোক লেল্যান্ড থেকে কিনে ইউক্রেনের আর্মিকে কিন্তু দিয়েছে। আর এখনও অবধি ভিডিওটা দেখে তো আপনারা এটা বুঝতেই পেরে গেছেন যে আমাদের ইন্ডিয়ান আর্মি এই স্ট্যালিয়ন ট্রাকের উপরে কতটা ভরসা করে। আর আমি এটাই আশা রাখবো যে অশোক লেল্যান্ডের R&D ডিপার্টমেন্ট এই ট্রাককে আরও বেশি ইভলভ করবে, আর আমাদের যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতির জন্য কিন্তু এই ট্রাক কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলবে। আর যদি আপনি বাইক চালান তাহলে হেলমেট পরুন, কার চালান তো সিট বেল্ট পরুন, সেফ থাকুন, সেফ চলুন, সুরক্ষিত থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। টিল দেন সাইনিং অফ।